বন্ধুরা সবার কাছে সেই হাই লেভেলের বাজেট থাকে না, যার ফলে তারা হাই কনফিগারেশনের দামি একটা পিসি তৈরি করতে পারবে, যার ফলে তাদের কাজ তারা স্মুথলি করতে পারবে। সেজন্য আজকের এই ভিডিওতে 35,000 টাকার মধ্যে এমন একটা পিসি শো করব যেখানে আপনাদের বেসিক সমস্ত কাজ স্মুথলি হয়ে যাবে, তাছাড়া বেসিক গেমিং, বেসিক এডিটিং আরামসে করতে পারবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা প্রথমে আমরা কথা বলবো আমাদের প্রসেসরের ব্যাপারে। এখানে আমরা চুজ করেছি AMDর তরফ থেকে Ryzen 3 3200G। আমি জানি আপনাদের মধ্যে প্রচুর মানুষ বলবেন কেন আমি ইন্টেলের i3 12100 চুজ করিনি। অবশ্যই চুজ করা উচিত ছিল, অনেক ভালো প্রসেসর, কিন্তু কেন চুজ করিনি সেটা বলবো। তার আগে যদি কথা বলি 3200 এর কি কনফিগারেশন রয়েছে, বেশি কচকচ করবো না, গুগলে গিয়ে সার্চ করে নিতে পারবেন। তাও বেসিক যেগুলো রয়েছে 4টে কোর 8টা থ্রেডের প্রসেসর, 3.6 থেকে 4.0 GHz এর উপর দিয়ে ফ্রিকোয়েন্সি রয়েছে, 4 MB L3 ক্যাশ রয়েছে, Zen Plus আর্কিটেকচার মানে 12 ন্যানোমিটারের একটা টেকনোলজি এখানে রয়েছে, রেডনের Vega 8 গ্রাফিক্স রয়েছে। এছাড়াও এখানে ব্যালেন্সড পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। 14 থেকে 14,500 টাকার প্রাইস পয়েন্টে এটা পাওয়া যাচ্ছে এবং আমার মনে হয় খুবই একটা ব্যালেন্সড প্রসেসর বর্তমান সময়ের কথা মাথায় রেখেও। এবার আমি বলি যে 12100 কেন চুজ করিনি, এটা কেন চুজ করলাম। দেখুন 12100 অনেক ভালো একটা প্রসেসর, কিন্তু যদি আমরা কথা বলি গ্রাফিক্সের, 12100 এর যে গ্রাফিক্স রয়েছে সেটার থেকে কিন্তু 3200G এর যে গ্রাফিক্স রয়েছে সেটার পারফরমেন্স বেশি ভালো, কিন্তু প্রসেসর অবশ্যই 12100 অনেক ভালো। কিন্তু গ্রাফিক্স এবং প্রসেসর দুটোর ব্যালেন্স করলে একটা প্রপার গেমিং বা এডিটিং পারফরমেন্স আমরা পাবো। সেজন্য অত হাই এন্ড প্রসেসর আমরা নিতে চাইনি, আমরা একটা ব্যালেন্স নিতে চেয়েছি। তবে অবশ্যই 12100 দিয়ে যদি পিসি বানান, পরে যদি একটা ভালো গ্রাফিক্স কার্ড লাগান, অনেক ভালো অপশন হবে। আপনাদের যদি 12100 দিয়ে একটা আলাদা ভিডিও চাই, নিচে কমেন্ট করে জানান। এরপর কথা বলবো আমরা আমাদের মাদারবোর্ডের ব্যাপারে। মাদারবোর্ড আমরা চুজ করেছি MSI এর A320MA Pro, যেটার দাম হচ্ছে 3700 টাকার মতো। A320 যেহেতু চিপসেট, এখানে আপনারা ওভারক্লক করতে পারবেন না। এখানে দুটো র্যাম স্লট রয়েছে, 3200 মেগাহার্জ এর সাপোর্ট এবং একটা HDMI পোর্ট রয়েছে। যথেষ্ট ভালো VRM পেয়ে যাবেন বাজেটের মধ্যে। মাদারবোর্ডের পরে চলে যাবো আমরা র্যামের ব্যাপারে। র্যাম আমাদের অত্যন্ত পপুলার, অনেক পুরনো, ট্রাইড এবং টেস্টেড Corsair Vengeance এর LPX এর 8GB এর একটা স্টিক চুজ করেছি 3200 মেগাহার্জ। পরে অবশ্যই আরেকটা স্টিক চুজ করবেন এবং ডুয়েল চ্যানেলে লাগাবেন 16GB। বর্তমান সময় খুবই রিকমেন্ডেড। আমাদের প্রসেসর যেহেতু 2933 মেগাহার্জ অব্দি সাপোর্ট করে, 3200 মেগাহার্জ নিলেও কোনো সমস্যা নেই, বা 3000 মেগাহার্জের র্যাম নিলেও আরামসে চালাতে পারবেন। এই র্যামটার আরেকটা 8GB যেরকম বললাম অ্যাড করবেন এবং এটার দাম মোটামুটি 3550 টাকা। এরপর যদি কথা বলি স্টোরেজের ব্যাপারে, আমরা ক্রুশালের BX 500 240GB স্টোরেজ চুজ করেছি। SSD মাস্ট বর্তমান সময়, যাতে আমরা সমস্ত কাজ স্মুথলি করতে পারি। উইন্ডোজ খোলা থেকে শুরু করে সমস্ত সফটওয়্যার রান করা সব যাতে স্মুথলি হয়ে যায়। এছাড়াও আমরা এখানে একটা PSU চুজ করেছি, যেটা হচ্ছে PSU তো অবশ্যই চুজ করতে হবে, যেটা হচ্ছে Corsair এর CV450। আমি যেখানে জানি এখানে 300-350 ওয়াটের PSU মোর দ্যান এনাফ ছিল, তাও আমি CV450 কেন চুজ করলাম, কারণ এখানে আমরা ফিউচার প্রুফিং করতে চেয়েছি একটু। এবং এই PSUটার ব্যাপারে যদি আমি কিছু বলি, এখানে রয়েছে 450 ওয়াটের PSU এবং 80+ ব্রোঞ্জ সার্টিফাইড এবং এটার দাম 3200 টাকা। চলে যাব আমাদের লাস্ট পিসি কম্পোনেন্ট, যেটা হচ্ছে আমাদের ক্যাবিনেট, যেটা রয়েছে চিপট্রনিক্সের X410B, যেটা হচ্ছে একটা মিড টাওয়ার ক্যাবিনেট, ATX ক্যাবিনেট। বটমে PSU মাউন্ট রয়েছে, ফুল অ্যাক্রিলিক সাইড প্যানেল রয়েছে, 120mm এর রেয়ার ফ্যান রয়েছে, দাম 2300 টাকা। যদি কথা বলি টোটাল প্রাইসিং এর ব্যাপারে, এখানে টোটাল সমস্ত কম্পোনেন্টের প্রাইসিং রয়েছে 29,850 টাকা। পারফরমেন্স বেসিক কাজের জন্য ভেরি গুড, ভেরি গুড, ভেরি গুড, ফুল মার্কস। যদি কথা বলি গেমিং এর, খুব একটা ভালো মার্কস নাই, কারণ বাজেট এখানে খুব একটা বেশি নয়। বেসিক গেমের জন্য বা অনলাইন মাল্টিপ্লেয়ার গেমের জন্য খুব ভালো। CSGO 1080p তে 120 FPS এর কাছে পেয়ে যাবেন। মডার্ন AAA টাইটেল 720p লো সেটিংসে 30+ FPS এ খেলতে পারবেন। এডিটিং এর জন্য বাজেট অনুযায়ী খুব ভালো। 1080p এডিটিং এর জন্য খুবই ভালো। 4K এডিটিং ট্রাই করতে পারেন, তবে বেশি লেয়ারিং অ্যাড করলে আটকে যাবে, আগেই বলে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। 35,000 টাকা যদি বাজেট থাকে, পিসিটা বানিয়ে ফেলুন এবং কমেন্ট করে জানান যে পিসিটা আপনাদের কেমন লাগলো, বা আপনাদের পিসি যদি বানিয়ে ফেলেন কেমন চলছে। যদি এরকম ধরনের আরো ভিডিও চাই, একটা লাইক করে দেবেন, যাতে এই ভিডিওটা আরো মানুষের কাছে পৌঁছায় এবং আমি বুঝতে পারি যে আপনাদের এরকম ভিডিও আরো দরকার। লাইক করবেন। দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে। ততক্ষণ গুড বাই, আলবিদা।